এই মুহূর্তে একটি চাইনিজ অ্যান্ড্রয়েড বক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটার নাম হলো ম্যাক্স কিউ প্রো 8K। তো এটি অন হয় না, এই জন্য এক কাস্টমার ভাই এটা নিয়ে আসছে আমার কাছে। তো দেখা যাচ্ছে কোনো সিঙ্গেল বা কোনো এলইডি লাইট জ্বলতেছে না। আমি লাইন দিলাম তারপরেও। সো এই জিনিসটা এখন খুলবো, খুলে দেখবো এটা কি সমস্যা। তো বন্ধুরা, যারা সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করে পাশে থাকবেন। তো এটা এই মুহূর্তে খুলে নিলাম, খোলা শেষ। দেখুন ভিতরে মাকড়সার বাসা বেঁধেছে। তো এটা কাস্টমার ভাই অনেকদিন চালিয়েছে, প্রায় 1 বছরের মতো। তো হঠাৎ করে এটি অন হয় না, এই জন্য নিয়ে আসছে আমার কাছে। তো যাই হোক, এখন আমি দেখবো এটার কি সমস্যা। যদি আইসি বা মাদারবোর্ড থেকে বড় কোনো সমস্যা হয় তাহলে হয়তো এটা ঠিক করার মতো কোনো ওয়ে নাই। আর নর্মালি ক্যাপাসিটর বা ডায়োড শর্ট হয়ে থাকলে সেটা হয়তো সমাধান করা যেতে পারে। আর দ্বিতীয়ত, এগুলোর ভিতরে ময়লা যায় বা মাকড়সায় বাসা বাঁধে, এই জন্য ডায়োড ক্যাপাসিটর শর্ট হয়, এই জন্য অন হয় না। তো এই জন্য আমি একটু ওয়াশ করে দেখব। ভালো করে ব্রাশ দিয়ে ওয়াশ করে নিচ্ছি। এটার ভিতরে দেখা যাচ্ছে ময়লা। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম নষ্ট হয়ে যায় হঠাৎ করে তাহলে একটু নিজেরা ওয়াশ করে নেবেন, কারণ এগুলো এখন পর্যন্ত কেউ ওইরকম ভাবে সার্ভিস করে না। তো হিটসিংটা খুলে নিলাম। এখন আমি থিনার দিয়ে ওয়াশ করব, ফাইনাল ওয়াশ। যদি কোথাও শর্ট থাকে তাহলে হয়তো এটা পরিষ্কার হয়ে যাবে। আমি একটু থিনার দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করব। যদি ময়লার কারণে শর্ট হয়ে থাকে সেটা জানি রিমুভ হয়ে যায়। তো আপনাদের বাসা যদি এরকম হঠাৎ নষ্ট হয় তাহলে একটু থিনার একটা ব্রাশ দিয়ে নর্মালি এরকম ওয়াশ করে নেবেন। এতে যদি চালু হয় তাহলে তো ভালো, আর যদি চালু না হয় তাহলে আর ওটা কিছু করার নাই। কারণ এটা হলো একটি চাইনিজ প্রোডাক্ট, বেশি দিন এগুলা টিকে না, হয়তো 1 বছর 1.5 বছর, কারোর 2 বছর এরকম চলে। কারণ কথাই আছে, চায় না বেশি দিন যায় না। তো এরা ওয়ান টাইম হিসেবে তৈরি করে কোম্পানি, ওরকমই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তো আমি এ পর্যন্ত অনেকগুলো ঠিক করেছি, নর্মাল এরকম ওয়াশ করার পরে ঠিক হয়ে গেছে। আর অনেকগুলো আছে যেগুলো আইসি থেকে শর্ট হয়ে যায় ভিতর থেকে, ওগুলো আর ঠিক করা যায় না, কারণ এই মাদারবোর্ডগুলো খুবই দুর্বল। মোবাইলের মতো যদি একটু থাকতো তাহলে ঠিক করা যেত। তো যাই হোক, আমি এখন হটগান দিয়ে হিট দিয়ে থিনারটা শুকিয়ে নিচ্ছি। তো এই অ্যান্ড্রয়েড বক্সগুলা খুবই কম দিন যায়, মানে খুব কম চলে। 1 বছরের বেশি, 6 মাস এরকম চলে, এর বেশি কারোটাই চলে না, নষ্ট হয়ে যায় এর মধ্যেই। খুবই নরমভাবে তৈরি করে। তো
অ্যান্ড্রয়েড বক্সের ভিতরে দেখা যায় 5টা বা 10টা হাইস্ট এরকম ঠিক হয়, বাকিগুলোই আর চালু হয় না বা অন করা যায় না। তো দেখি এটা কি করা যায়, এটা অন হয় কিনা। বন্ধুরা অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন, আর যে সাবস্ক্রাইব না করেছেন একটি করে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলটা শিক্ষামূলক চ্যানেল, অবশ্যই এটা দেখবেন। সোহাগ বিডি জোনের সাথেই থাকবেন। তো এখন বন্ধুরা আমি পাওয়ার কেবলটি ঢুকিয়ে দেখব অন হয় কিনা। হ্যাঁ, এটা অন হয়ে গেছে, এলইডি লাইট জ্বলে উঠছে, তার মানে কোথাও নর্মাল শর্ট ছিল, যার জন্য এটা ঠিক হয়ে গেছে। তো মোটামুটি এই যাত্রায় এটা বেঁচে গেল, হয়তো নেক্সটে নষ্ট হইলে আর হয়তো নাও ঠিক হতে পারে। তো এটা আমি আগের মতো আবার সেট আপ করে নেই। তো আবারও বন্ধুরা সেই একই কথা, আপনাদের বাসায় যদি হঠাৎ এরকম সমস্যার সম্মুখীন হন, অ্যান্ড্রয়েড বক্স না চালু হয়, তাহলে নিজে নিজে একটু কাজ করে দেখবেন। না হলে কোনো মোবাইলে যারা কাজ করে, মানে টেকনিশিয়ান, তাদের কাছে নিয়ে যাবেন। তারা হয়তো এরকম একটু ওয়াশ টশ করে দিলে, হট গান দিয়ে হিট দিলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। আর তাছাড়া আর কোনো সমাধান নাই। তো এখন লাইটটা দিলাম আবার, দেখুন এই যে ভিতরে এলইডি লাইটটা সিঙ্গেল দিয়েছে, যেটা ওকে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।